হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। শুভ সকাল বলার কারণ হচ্ছে আমার কিন্তু প্রতিটা সকালে এরকম সুন্দর একটা কাজ দিয়ে শুরু হয়। আমার কাছে মনে হয় পৃথিবীর সবচেয়ে যদি আনন্দদায়ক কোনো কাজ হয় সেটা হচ্ছে কাউকে মুক্ত করে দেওয়া। এক্স্যাক্টলি আমিও আমার সুখের পায়রাগুলোকে সকালবেলা মুক্ত করে দিয়ে আমার সকালটা শুরু করি। এবং আজকের ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব বা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে আমার যে দেশি কবুতর পালন করি। আপনারা জানেন বিভিন্ন জাতের বিভিন্ন কালারের দেশি কবুতর, সেই কবুতরগুলোর বাচ্চা সংগ্রহ করব। এবং আমার যারা কবুতর লাভার তারা প্রায় বলে, ভাইয়া আপনি কবুতর নিয়ে ভিডিও দেন। আসলে কবুতর আমার এক্সেপশনাল ওইরকম কোনো পালন না, এটা আমার ভালোবাসা এবং এটা আমার নেশা। আর জীবনের প্রথম পালন যদি বলে থাকেন সেটা হলো এই কবুতর আমি যখন পালন শুরু করি তখন আমি মনে আছে আমি ক্লাস 5 বা 6-এ পড়তাম। মানে তখন থেকে আসলে কবুতরের নেশাটা বা কবুতরের ভূতটা আমার মাথায়। তো বাই দ্য ওয়ে এই হচ্ছে আমার দেশি কবুতর। আর অনেকে জিজ্ঞাসা করে যে ভাই আপনার দেশি কবুতর কয় জোড়া আছে? আসলে ওইভাবে বলা সম্ভব না, কারণ হচ্ছে এগুলো ছেড়ে দেওয়া জিনিস। এখন আমি সকালে ছেড়ে দিলাম আর দিন শেষে কয়টা আমার বাসায় ফিরবে সেটা কিন্তু আমি বলতে পারবো না। সেক্ষেত্রে দেশি কবুতরের ক্ষেত্রে এটা বলা কোনোভাবেই পসিবল না। আর এটা থেকে আমি অত পরিমাণে লাভজনক বলতে কি আমি এখান থেকে যে অনেক প্রফিট করি সেটাও না। কিন্তু অনেকে বলে যে কবুতর পালে কি হবে, কবুতর পালে কোনো লাভ নেই। আমার কাছে মনে হয় কবুতর পালে এইটাই আমার লাভ। সকালবেলা এরকম সুন্দর একটা মুহূর্ত পাই, প্লাস হচ্ছে তার পাশাপাশি হচ্ছে আমি যখন এদেরকে যেখানে যে প্রান্ত থেকেই ডাকি না কেন এরা ছুটে আসে। এটাই আমার কাছে মনে হয় সবচেয়ে বড় প্রাপ্তি। আর সকালবেলা উঠে ছেড়ে দেওয়ার পরে খাবার পানি এই যে এরকম পানি দিয়ে দিই। আর দেখেন যখন এরা মন ভরে পানিগুলো খায় আমার মনে হয় মনের অজান্তে কিন্তু অনেক সুন্দর আমার কিছু দোয়া লেগে যায়। কারণ পিপাসাপুক্ত যে কোনো প্রাণীকে যখন আপনি পানি খাওয়াবেন বা যাই করেন না কেন এটার কিন্তু সব প্রচুর পরিমাণে। যাই হোক, চলেন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো তার আগে আমি একটা কথা বলে নিই। অনেকে আমাকে বলে যে ভাইয়া আপনার কবুতরের ঘর অনেক নোংরা, অনেক অবস্থা খারাপ, আপনি অনেক অপরিষ্কার। তো তাদের জন্য আমি আগেই মাপ চেয়ে নিচ্ছি। দেখেন ভাই, দেশি কবুতরের ক্ষেত্রে হয় কি, দেশি কবুতরের ক্ষেত্রে কোনোভাবেই আপনি ঘর পরিষ্কার রাখতে পারবেন না। আর যারা আমি যেভাবে কবুতর পালন করি এইভাবে কোনোভাবেই পসিবল না। কারণ হচ্ছে একটা নাম্বার 1, সেটা হচ্ছে কবুতরের ঘরে যখন আমি যেমন এই যে নিচে দেখতে পাচ্ছেন এই নিচে কিন্তু এগুলো হচ্ছে পাখির ঘরের যে ট্রের খাবারগুলো এগুলো আমি ফেলাই দেই। আর দ্বিতীয়ত হচ্ছে যে কবুতরের যে ঘর আমি কিন্তু বলা চলে 2 মাস 3 মাস পর পর একবার পরিষ্কার করি। যেমন এই যে দেখতে পাচ্ছেন আপনারা এগুলো কিন্তু ওদেরই পপস। এখন প্রতিটা খোপে কিন্তু পপস পরিষ্কার করা পসিবল না, তার চেয়ে বেশি পসিবল না। এই জন্য সেটা হচ্ছে ওরা যে খড়কুটাটা নিয়ে আসে অনেক দূর দূর থেকে খড়কুটাগুলো নিয়ে আসে। যাক মাশাআল্লাহ, প্রথম একটা বাচ্চা সংগ্রহ করলাম। বাচ্চা সংগ্রহ করতে করতে যে জিনিসটা বলি যে এই যে পপসগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক নোংরা বলতেছেন বা বলতেছেন, তখন হয় কি এই যে যখন আমি ওগুলো ফেলাই দিই তখন অলরেডি কিন্তু ওদের আবার নতুন করে খড়কুটা নিয়ে আসতে হয়। সেই চিন্তাধারা থেকে আমি কিন্তু হচ্ছে ঘরগুলো পরিষ্কার করতে পারি না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ওদের পপসগুলো কিন্তু এই যে যেমন ট্রেতে কিন্তু পরিষ্কার করা ইজি, কিন্তু এখানে কিন্তু পরিষ্কার করাটা ইজি না। যাই হোক, আরও একটা বাচ্চা পাইলাম, 2টা বাচ্চা, এবং বাচ্চাগুলোর হেলথ এত মাশাআল্লাহ। এই বাচ্চাগুলো আজকে হচ্ছে এক ভাই কিনতে চাইছে, তার কাছে বিক্রি হয়ে যাবে। আর তা জানি না সে পালার জন্য আমি নিচেও দেখতেছি পালার জন্য করবে কি না খাওয়ার জন্য করবে। দেশি কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা সাদা একটা কালো, 2টা বাচ্চা অনেক সুন্দর। এগুলো যেমন বড় হয়ে গেছে এগুলো কিন্তু আমি আর হচ্ছে বিক্রি করব না, এগুলো এদের বাবা মার সাথে উড়ে বের হবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে মাশাআল্লাহ এখানে একটা এই যে বড় বাচ্চা দেখতে পাচ্ছি এটাও সেল করব না, এটাও রেখে দিব। যেগুলো আসলে ফ্লাইং করে বা বড় হয়ে গেছে এই টাইপের বাচ্চাগুলো আমি সাধারণত বিক্রি করি না, এটা দিয়ে বংশ বৃদ্ধি করি আস্তে আস্তে। এই যে যেমন এই বাচ্চাটা এখন ধরে সেল করে দিব। তো এই বাচ্চাটা আমার মোটামুটি বললাম যে ভাই এক ভাইকে নিবে, উনি প্রায় হচ্ছে এখানে যে কয়টা বাচ্চা উনি আগেই বলছে। আর আমার মাশাআল্লাহ আমার কবুতরের বাচ্চাগুলোর মাশাআল্লাহ এত রকমের হেলদি হওয়ার কারণে এদের হচ্ছে মানুষ খাওয়ার জন্যই বেশিরভাগ কিনে থাকে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এইগুলো কিভাবে খায়। আসলে যাদের কাছে যে জিনিসটা মাশাআল্লাহ। আরও একটা সুন্দর বাচ্চা দেখেন কোথায় লুকায় আছে, এবং বাচ্চাগুলোর হেলথ দেখেন মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে হেলথ হওয়ার কারণ হচ্ছে আমি স্পেশালভাবে এদের খাবার দিই, তার পাশাপাশি যেটা করি
সেটা হচ্ছে আমার যে পাখির অবশিষ্ট খাবার, যেগুলো দামি দামি খাবার যেগুলো ট্রেতে পড়ে, এগুলোও কিন্তু এরা খায়, যার কারণে কিন্তু এদের বাচ্চাগুলোর গ্রোথ, হেলথ সব দিক থেকে বেটার হয়। আর এগুলোই হচ্ছে আমার কবুতর। আর এই যে আরেকটা, আর এই সময় কিন্তু কবুতরের বাচ্চা একটু কম, কারণ এই সময় আশেপাশে চারদিকে কোনো খাবার দেওয়ার নাই, যেমন আপনার ধান, গম এগুলো কিন্তু কেবল চাষ হচ্ছে। সেই ক্ষেত্রে এখন যা বাচ্চা হচ্ছে সব হচ্ছে আমার এক্সেপশনাল খাবারগুলো খেয়ে বা আমি যেভাবে টেক কেয়ার করি এই অনুযায়ী হচ্ছে। মাশাল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, কিন্তু বাচ্চাটাকে আমি ধরতে পারলাম না। বাচ্চাটা ওই যে দেখেন ফুটাটা দিয়ে ওই দিকে চলে গেছে, পরে ওই দিকে ঘুরে যেয়ে ধরতে হবে। মাশাল্লাহ, এখানেও একটা ডিম, এবং ডিমটা দেখেন ফাটে গেছে, অর্থাৎ বাচ্চা ফুটবে ফুটবে এরকম একটা ভাব। আর এই যে দেখেন খড়কুটাগুলো, এই জন্য আমি আপনাদের কাছে কিন্তু আগে মাপ চেয়ে নিলাম। মাশাল্লাহ, এখানেও একটা সুন্দর বাচ্চা, মাপ চেয়ে নিলাম। কেউ যদি আমাকে বলেন আপনি অপরিষ্কার, আমার অবস্থা খারাপ, আই নো, আমি আপনাদেরকে কিছু বলার নাই, কারণ আমি আপনাদের কথাটাই ঠিক, আসলে অপরিষ্কার, কিন্তু এটাকে পরিষ্কার করতে গেলে এই সমস্যাগুলো তৈরি হয়। প্লাস হচ্ছে আমি কবুতরের ঘরটা দেখা যাচ্ছে যে পাখির যেমন ট্রে কখনও দেখবেন না পাখির ট্রে কিন্তু আমার ময়লা, পাখির ট্রে মাশাল্লাহ সবসময় পরিষ্কারই থাকে, কিন্তু এই কবুতরের ক্ষেত্রে হয় কি একটু ডিফিকাল্ট হয়ে যায় এগুলো পরিষ্কার করা। তো মোটামুটি যে কয়টাই বাচ্চা পাচ্ছি মাশাল্লাহ, এখন পর্যন্ত প্রায় 10-15 পিসের মতন বাচ্চা পেয়ে গেছি। তারপর আমি প্রতিটা চেক করে নিচ্ছি, যেমন এই ঝুড়িগুলো দিছিলাম, এই ঝুড়িতেও দেখেন মাশাল্লাহ এই উপরে কত সুন্দর করে বাসা তৈরি করছে। আর একটু দ্রুত ভিডিওগুলো করতেছি, তাই একটু তাড়াহুড়ার মধ্যে দিয়ে হচ্ছে, কারণ কবুতর ঘরে বেশিক্ষণ আমি স্টে করতে চাই না, কারণ এখানে ধুলাবালা ওড়ে। মাশাল্লাহ, এখানে একটা খয়েরি কালারের কবুতরের বাচ্চা, যে বললাম না যে উপরেও ওরা করছে, যে যেখানেই পাইছে সে সেখানেই বাসা তৈরি করছে এবং ওখানে বাচ্চা করতে শুরু করছে। তাই অবশেষে হচ্ছে আমার সর্বশেষ হচ্ছে মাশাল্লাহ এই বাচ্চাগুলো আমি সংগ্রহ করতে পারলাম, এবং মুখে চোখে আমার খুশিটা দেখেন। প্রতিবারে কিন্তু আমার বাচ্চা সংগ্রহ করার পরে ঠিক এইরকম স্মাইল থাকে, কিন্তু এদেরকে যখন দিতে যাই তখন কিন্তু স্মাইলের মুখ মানে একদম হাসি মুখটা উল্টা হয়ে যায়, কারণ ভালোবাসার জিনিসগুলো মানুষের কাছে চলে যাচ্ছে। যদিও অনেকে বলে যে ভাই আপনি তো টাকা পাচ্ছেন, তো টাকা পাওয়ার পরে এরকম নাটক করার কি আছে, কিন্তু ভাই সবচেয়ে বড় কথা হচ্ছে কষ্ট লাগে যখন আমার ভালোবাসার জিনিসগুলো সেল করে দিতে হয়। বা আপনারাও যেমন 2 দিন আগে একটা কমেন্টে এক ভাই বলতেছিল যে ভাই আমি পাখি সেল করে ফেলছি, তো আমি এখন পাখিটা ফেরত আনতে চাচ্ছি, কারণ ওদের জন্য আমার খুব খারাপ লাগতেছে। এক্স্যাক্টলি আমারও এরকমই খারাপ লাগে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আসসালামু আলাইকুম।